ভাই পাইছি লেভেল 1 এর কি দেখো আম্মু মানুষের লাইফস্টাইল দেখে মানে কি আর বট নাইস ও M16 অটোমেটিক না পাইলে কেমনে উজি আছে উজি আর M16 আছে আমার একটা ইয়া পাইলেই কেমন Marked a location. কেমন আছে খাইছি মাত্র ওরে ভাই বর্তমানে ভাই বটি 6x তোর 5 এর এমন লাগবে আমার 7 দে তো 7 দে আচ্ছা দিস ফাইট নিয়ে এলে কিন্তু ক্লোজ রেঞ্জে নিতে হবে আমার কিন্তু একেএম এই মারে মারে কে মারলো তুই মারছিলি দে 7 দে চল লেভেল 2 এর একটা হেলমেট পেলাম না বিরক্ত যে লাগে ভাই চল দেখ গাড়ি বাস নাকি আমি একটা ইয়ার গাড়ি বেসো
যা ফাইট নিবি ক্লোজ রেঞ্জে নিতে হবে, ঠিক আছে? আমার একেএম একেএম ওই দেখ মহিবুল ভাই মারতেছে। তুলে পাবি কয়েকটা, একটা দুটো স্কোয়াড পাওয়া উচিত ছিল। তেল নাই যার কাছে। বাইকই তো ভালো মনে হচ্ছে। ও না, থ্রি হুইলার ইউএসডি না। ওই ড্রপ ড্রপ নে, ড্রপ নে, ড্রপ নে। পিছে পিছে এমনি যেমনি যাইতেছ, যাইতে থাক, যাইতে থাক। হ্যাঁ এমনি যাইতে থাক, আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা। ওই তো ফালাই ফালাই বলবে কোন জায়গায় তো। দেখছিস প্লেনটা? ফালাইবো, যা বামে যা। তুই গাড়ি চালা, আমি দেখতেছি তো। ওই যে ফালাইছে দেখ, জর্জের। জর্জের পরে নাই, জর্জের কাছাকাছি বলছে। ওয়াটার সিটি। আব্বু কি রোজা রাখছে? রোজা? এখানে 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 সামান। এনিমি গাড়ি কই? এই যে যে, থামা থামা, তুই যেখানে আছিস থামা। ওম আছে, ওম কিছু আছে নিবি না? দে। লো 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 বাইরে। সে করে একটা হেডশট হবে। 6x লাগবে তোর? 6x নিবি? পড়ে আছে 6x। 6x যাইতে যাইতে ফালা দি রাস্তা, যা এই যে ফালা দিচ্ছে। এই গাড়ি প্লেয়ার মারছে মনে হয়। হ্যাঁ প্লেয়ার পিছনে 160। যাবি প্লেয়ার যাবি? তুই চালা চালা। ওই 160-এ প্লেয়ারটা। প্লেয়ার 160-এ। ওই যে প্লেয়ারের প্লেন পালাই দিছে। তুই তো তাও পাইছস দুইটা, বেশি দেয়নি। আর একটা প্লেন। ভাই ওয়েট করতো, অঙ্কুর ওয়েট করতো, ওয়েট কর। আর একটা প্লেন ড্রপ ফালাবে। কই? ড্রপে তো এনিমি আসবে বেটা, ড্রপে তো এনিমি খুঁজার একটা ভালো তো। ও এই ফ্লেয়ারে যাবি? আমি তো কইতেছি অন্য আরেক ওই পাশে ফ্লেয়ারের কথা কইতেছি, আমি বললাম পাস করে ফেলেছিস প্লেয়ার।
ওই যে ড্রপটা রতকে মারছে বেটা, মাত্র রতক থেকে এলাম, ড্রপটা ফালাইছে। হুম। প্লেয়ার কই? কিচ্ছু নাই ভাই। আর ফ্লেয়ার যে মারছে বহু দূরে ফ্লেয়ার মারছে। হেড পড়ে আছে। রতকে চল ভাই, ড্রপে চল, এমনি নেমে যাবো। বামে দিয়ে যা, রোড দিয়ে যা, রোড দিয়ে যা। ওই যে লাল ধোয়া ওই পারে। আহা, ওই পারে জোন শেষ হইব। ড্রপ হলো এক্সাক্ট 285। হুম। এনিমি নেই ভাই, আর 23 জন আছে, কেমনে? কেমনে ভাই? ড্রপ জোনের বাইরে পড়ছে। নে, চপ সাইড কুইক ফেলাইলাম আগে। হয়ে গেছে ফার্স্ট চপ। চল চল চল, উইঠা রিলোড কর, উইঠা রিলোড কর। চল। আহ, Watch out! তেল নাই রস। দুইটা ড্রপে আমরা উঠলাম। ওরে ডাকিয়া, ফুল ফুয়েল। ওই আরেকটা অচিনকিতে ড্রপ মনে হচ্ছে। এইখানে একটা গুহা আছে, আড্ডা। এইবার যদি ড্রপে এনিমি না হয়, খেলবি না। একটা হট জোনে বসছে ড্রপটা। এই সে মারছে তুই। ওই ড্রপটা তো ইয়ার আশেপাশে ছিল। ওই যে নিবি গাড়ি।
অঙ্কন মারো আবার। ও ভাই ভালো হয়েছে রে, বহুত ভালো হয়েছে। আল্লাহ এখন রেড জোনে নাম বললেই হয়। হ্যাঁ চলো, বহুত ভালো হয়েছে, খালি ভালো আমার। ওকে নেমো। অঙ্কন 5 দিস না কিছু, 5 এমো আছে। এত কম 5, 131টা 5। হ্যাঁ হ্যাঁ, তো তুমি মেশিন। হ্যাঁ এই থামা তো থামা, ওইখানে যা ওখানে যা ওখানে যা, আমার ভালো লাগবে, ভালো ভালো। হলো খালা, মারে মারে। না না চল, ওই যে ওই যে নেমে। আহা থামা, ওই যে পাথরটার পিছে থামাই দিই, পাথরটার পিছে থামা অঙ্কন। হ্যাঁ এমনি সাইড করা যাবে না। খারাপ করতেছি, করতেছি, খেলতে দাও। বডি শট, কমের বডি শট। আইডি নক। চল চল চল, ও এক ড্যামেজ আছে আমার। আয়, আর না ভালো ছিল। চল আয় আয় আয়। তুই M2 ফোন চালাবি না? ও কই আরেকটা, কই আরেকটা, কই আরেকটা, কই একটা ফেড এখানে, আরেকটা কই রে, যেটা রম রম দিয়ে মারলাম। ভাই দাঁড়া। তো থেকে আমাদের দাঁড়া। আরে কি রে, হেডশট মারছি। ও এই গাছে গাছে। Marked a location. তুই যা, আমি রম দিয়ে দেখতেছি। আর ওরে একজনই বেটা নক করে দিমু। আর এ আবার মারে কে? ওই তো এখানে আছে নাকি অঙ্কন, তুই দেখ ওই গাছটা যেটা মার্ক করছিলাম ওটাতেই আছে নাকি দেখ, ওটাতে আছে না? ওই যে পাইছে, আর পাইছে আর নক। যা যা, চল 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 চল। ওকে বামে গাছ, অঙ্কন এটা না। আরে রিভাইভ পেয়ে গেছে। বামে যা, বামে যা, বামের গাছে বামে। ওই যে ছিল গাছটা বাল।
হারাই ফেলাইছি। শালা স্মোক মারছে, কই মারলো? ওই যে স্মোক, ওই যে সোজা সোজা ডানে ডানে ডানে, সাউথ ইস্ট সাউথ, ওই যে স্মোক, ওই যে নামা, এই যে উঠা উঠা, শেষ শেষ, বাইরো। দাঁড়া দাঁড়া, ওর একটু ফাইবার এমন লাগবো, রাখ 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 রাখ। Stop. ওঠ, আবার ড্রপে যাবি? ড্রপে যাবি নাকি তো? হুম, খুলে রাখ। অ্যাড্রিনালিন মারছি। আর 11 জন আছে, মজা লইস না, মাইরে দিব। ড্রপে স্মোক মার। শান্ত। দুইটা এমন বাইচা ছিল যদিও। ওই যে ওইখানে যে ওইখানে যে ওইখানে বাসা। এই Marked a জায়গা location. এখানে খাড়াই। লুটেড ক্যাম্প করতে পারে, একসাথে এক বসে উঠ। উপরে নাই, হ্যাঁ উপরে উঠছে নাই, ছিল এখানে পোলাপান ছিল আর কি। ওই গাড়ি গাড়ি থামছে। ইয়ে তোর তোর মারছে, মরিস না জাস্ট। সাবাস, আয় আয় আয়। অলরেড আরেকটা সাইড আছে, আরেকটা আছে, আরেকটা সাইড আছে, শেকের পিছে শেকের পিছে। ডেড। বোমে মরছে তো মনে হয়। তো এনে থাকি নাকি জোনে আসছে জায়গাটা। ভাই কি কমু ভাই, এত স্কোপ নিয়ে রাখছি। 6x সব ফালা, 4x ফালাইলাম, 3x ফালাইলাম, 6x টা খালি রাখলাম। সব রকমের স্কোপ নিয়ে রাখছি, এত লুট। এই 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 এটা কি টিজে, আর দুজন আছে, এটা দিকে লাগবো। আমরা এখানে থাকি, ওরা জোনে আইবো, ওরা খুঁজে খুঁজে আইবো ভাই, তারা লইস না। ওই বাসাটা একটু ঘুরে হ্যাঁ, আপাতত থাকি, জোনটা দেখ নেক্সট দেখি, কারণ আমাদের যে জোনে আছে।
মনে হচ্ছে সালার জোনে আমাকে কই থাকতে পারে চলো জোনে আমগো আমগো বাড়ি ছাড়া কোনো বাড়ি নেই আমরা ময়দানে আছে কত Watch দে কত out! দে দেখছিস দাঁড়া দেখি নেই Watch out! আরে কাছে আছে নাকি কিল টিজে আছে এখন টিজে বেঁচে আছে খালি আমগো বাসা জোনে আছে না গাড়ি নিয়ে বেরোবি আচ্ছা তাহলে থাকি এনে থাকি আমরা যেহেতু হ্যাঁ আমরা যেহেতু জোনে আছে আমরা এনে থাকি কেননা এই জোন শেষ হয়ে যেতেছে ম্যাচটা জিতা ম্যাচ অতিরিক্ত অতিরিক্ত না পড়লেই হয় এই মারে মারে দাঁড়া